আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করতে চান কিন্তু পাচ্ছেন না। প্রথমে আপনারা গুগলে যাবেন, গুগলে যেয়ে সার্চ দেবেন, যেমন মিস্টার, আমার নাম দিয়ে আমি বানাচ্ছি ALA, এই দেখুন, এই যে আমার এটা দেওয়াই আছে। এখানে যে আপনার পুরো এইভাবে সার্চ দেবেন, দেওয়ার পর এই যে প্রথমটা যাবেন, তারপরে একটু নিচে যাবেন, তারপরে দেখুন এই দেখুন ডাউনলোডের বাটনটা দেওয়া আছে, আপনারা এখানে টিপ দেবেন। টিপ Mr. Alamin, please pick up the phone. পর আপনারা এই যে এই যে দেখুন, এখান থেকে এটা টিপ দিলে নিজে নিজেই ডাউনলোড হতে থাকবে। তারপরে সরি বন্ধুরা, আমার কাছে এখন মেমোরি কার্ড নেই, তার জন্য নাম্বারটা ডাউনলোড দিতে পারছে না। তারপরে আপনারা এইভাবে ডাউনলোড দেওয়ার পর আপনাদের মিউজ প্লেয়ার কোথায় আছে দেখে নেবেন, দেখে ওখানে যাবেন। যাওয়ার পর আপনারা যে ওখানে যেয়ে, আমার কাছে এমন কোনো গান নাই তাই আমি রিসেভ করতে পারছি, আপনারা ওখানে গিয়ে দেখবেন আপনার রিংটোনটা কোথায় আছে। তারপরে এটা করে আপনারা সেভ করে নেবেন। কিন্তু সবারটা নাও হতে পারে, কারণ সবার নাম দেওয়া থাকে না। তাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।